বন্ধুরা আমি এই রাস্তা দিয়ে বাসায় যাচ্ছিলাম, তখন দেখতে পারি যে ডোবার পাড়ে অনেকগুলো মুরগির পা পড়ে আছে। তার মানে এখানে কেউ মাছ ধরতে চেয়েছিল কিন্তু তারা মাছ ধরতে পারেনি। আর আমি এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতে পেলাম যে এখানে অনেক মাছ নড়াচড়া করছে। এই জন্য ভাবলাম যে আজকে আমি এই ডোবাটা শেষ প্রান্তে ছেঁচবো। তো বন্ধুরা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো যে আমি আদৌ এই ডোবা থেকে মাছ পাই কিনা। এই জন্য তাড়াতাড়ি শেষ পাম্পটা সেটিং দিয়ে সেখান থেকে পানি বের করা শুরু করি। এখন কিছুক্ষণ যাক, তারপরে দেখবো যে এই ডোবাতে আসলে মাছ আছে কিনা। বন্ধুরা তোমরা যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে ফলো করে দিও, আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে যেও। যদি টাকাকে ভালোবাসো তাহলে কোনো কিছু করার দরকার নেই। এই তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেল ডোবাটা সেচতেছি, কিন্তু এখনো তো কোনো মাছের নড়াচড়া দেখতে পাচ্ছি না। আসল বন্ধুরা আমার অনুমানটাই ভুল হয়েছে, এখানে কোনোই মাছ নেই।